আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। পবিত্র ঈদুল আজহা উদযাপন করে আজকে আমরা আবারও তোমাদের সামনে হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। যদিও এই ক্লাসের একটি অংশ আমি ঈদের আগে আপলোড করেছিলাম, তো তারই ধারাবাহিকতায় আজকে দ্বিতীয় পর্ব, যেটা ছিল কানেক্টরস, যেটা সংযোজক শব্দ মানে লিঙ্কার্স, এটার আরেকটা নাম হচ্ছে লিঙ্কার্স। তো এই শব্দগুলি কি শব্দ ব্যবহার করা হয় এবং কি বিষয় এখানে জড়িত সেগুলি নিয়ে আমি ডিটেলস আলোচনা করেছি। তোমরা প্রিভিয়াস ক্লাসটা দেখলে বুঝতে পারবে। তো সেখানে অর্ডার অফ ইভেন্ট, কজ অ্যান্ড ইফেক্ট, সিমিলারিটি, এই তিনটি বিষয় আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব হচ্ছে বাকি বিষয়গুলো, যেটার ধারাবাহিকতা অনুসারে আসছে ডিসিমিলারিটি। ডিসিমিলারিটি মানে হচ্ছে বৈসাদৃশ্য, অর্থাৎ যেখানে ভাবের ভিন্নতা মানে ভিন্ন মত প্রকাশিত হয়, সেটাই হচ্ছে ডিসিমিলারিটি। তো ডিসিমিলারিটির মধ্যে যে শব্দগুলি ব্যবহৃত হয়ে থাকে, বেশিরভাগ সবগুলি শব্দ তো আসলে লেখা সম্ভব হচ্ছে না, তবে যেগুলি ম্যাক্সিমাম ইউজ হয় জাস্ট সেই ওয়ার্ডগুলিকে আমি এখানে পিক আপ করেছি। তো ফার্স্টলি আমরা এই ওয়ার্ডগুলির অর্থগুলি দেখব। দো, অলদো দুটার অর্থই যদিও, বাট অর্থ হচ্ছে কিন্তু, ইনস্পায়ার্ড অফ, ডেসপাইট অফ, এই দুটার অর্থ সত্ত্বেও, আদারওয়াইজ এটা অন্যথায়, এটা আমি লিখলাম না, তোমরা মনে, হোয়ার ইজ যেথায়। তো অন দ্য আদার হ্যান্ড এটা অপরপক্ষে, অন দ্য কন্ট্রারি এটাও অপরপক্ষে, ইনস্টেড মানে পরিবর্তে, রাদার বরং, এই টাইপের ওয়ার্ডগুলি সাধারণত ডিসিমিলারিটিতে ব্যবহার হয়ে থাকে। তো আমরা যদি একটা এক্সাম্পল খেয়াল করি, যে বাংলাদেশ ইজ আ কান্ট্রি অফ সিনিক বিউটি, এখানে আরেকটি অর্থ আছে, সেন্টেন্স আছে, ইট ইজ স্মল ইনল্যান্ড এরিয়া। অর্থাৎ এখানে দেখো দুইটি বাক্য, মাঝখানে গ্যাপ আছে। তো এই গ্যাপে আমরা কি ব্যবহার করব? তো দুইটা বাক্যের অর্থের দিক থেকে আমাদের দেখতে হবে। যে প্রথমে বলা হয়েছে বাংলাদেশ ইজ আ কান্ট্রি অফ সিনিক বিউটি, বাংলাদেশ এর একটা সৌন্দর্যমণ্ডিত দেশ, মানে দৃশ্যিত একটা সুন্দর দেশ। তো ইট ইজ স্মল ইনল্যান্ড এরিয়া, এটা একটা বিপরীতধর্মী কথা, এটা তার একটা পজিটিভ গুণ আমি ব্যাখ্যা করলাম। বাংলাদেশ ইজ আ কান্ট্রি অফ সিনিক বিউটি, ইট ইজ স্মল ইনল্যান্ড এরিয়া, এটা মানে এটার যে আয়তনের দিক থেকে এটা হচ্ছে ছোট দেশ। তো একটা পজিটিভ মিনিং, একটা নেগেটিভ মিনিং। তো এখানে দেখা গেল যে আমি তাহলে একটা কনজাংশন ইউজ করব, মানে এই দো, অলদো, যেহেতু এটা দুইটা সেন্টেন্সকে সংযোগ করছে, তো এখানে কনজাংশনই ইউজ করা হবে। তো এখানে আমি যে কোনো তিনটা শব্দ ইউজ করতে পারি, দো ইউজ করতে পারি, অলদো ইউজ করতে পারি, বাট ইউজ করতে পারি। দেখো আমি যদি দো ইউজ করি তাহলে বাক্যটি সম্পূর্ণ হচ্ছে। যদিও অলদো ইউজ করলেও একই অর্থ হচ্ছে, বাংলাদেশ ইজ আ কান্ট্রি অফ সিনিক বিউটি দো ইট ইজ এ স্মল ইনল্যান্ড এরিয়া, যদিও এটার আয়তনে ছোট, যদিও এটা আয়তনে ছোট। আবার যে যদি আমি এখানে অবলিক দিয়ে বাট ইউজ করি, বাট বাংলাদেশ ইজ আ কান্ট্রি অফ সিনিক বিউটি বাট ইট ইজ স্মল ইনল্যান্ড এরিয়া, কিন্তু এটার আয়তনের দিক থেকে ছোট। তো তাহলে আমরা যদি এগুলো অর্থ জানি এবং এই বিপরীত অর্থ প্রকাশ করে, তাহলে সেক্ষেত্রে দো, অলদো, বাট অর্থাৎ মাঝখানে গ্যাপ থাকলে মানে সেখানে আমরা এই কনজাংশনগুলি ইউজ করতে পারবো। কিন্তু আমরা যদি সেন্টেন্সের শুরুতে দেখি, মানে সেন্টেন্সের শুরুতে গ্যাপ আছে, সেক্ষেত্রে এই কনজাংশনগুলো ইউজ করব না। মানে যেখানে একটি সেন্টেন্স, মানে কমপ্লেক্স কোনো সেন্টেন্স না, বাট একটা সিম্পল সেন্টেন্স, সেক্ষেত্রে আমরা এই কনজাংশনগুলো ইউজ করতে পারবো না। তাহলে আমরা পরবর্তী সেন্টেন্সটা দেখি, যে বাংলাদেশিজ আর ভেরি ফ্রেন্ডলি, বাংলাদেশিরা বন্ধুসুলভ, দে লিভ বিলো আন্ডার পভার্টি লাইন, যদিও তারা দারিদ্র্যসীমার নিচে বাস করে। এক্ষেত্রে দেখো, যদিও তারা দারিদ্র্যসীমার নিচে বাস করে, কিন্তু তারা কি, তারা কিন্তু বন্ধুসুলভ। তো এই বন্ধুসুলভ কথাটা যেখানে আসছে, এটা তাদের একটা পজিটিভ দিক, মানে ভালো কথা বলা হয়েছে। আবার নেগেটিভ দিক একটা বলা হয়েছে, যে তারা বাংলাদেশিরা কি দারিদ্র্যসীমার নিচে বাস করে। তো সেক্ষেত্রে আমরা শুধুমাত্র দো এবং অলদো ইউজ করতে পারবো। এক্ষেত্রে কিন্তু বাট ইউজ করাটা যৌক্তিক না, মানে বাট ইউজ করলে সম্পূর্ণ অর্থটা ক্লিয়ার হচ্ছে না। তো
তোমাকে ফার্স্টলি যেটা লক্ষ্য করতে হবে দুইটা সেন্টেন্সের মিনিংটা কতটুকু ক্লিয়ার তোমার কাছে, মানে কতটুকু তুমি যে সামঞ্জস্যপূর্ণ মনে করো সেটার উপর ভিত্তি করে এইগুলি ব্যবহার করবে। যেহেতু এখানেও মাঝখানে গ্যাপ, তাই কনজাংশন হিসেবে এখানে আমি এটা ব্যবহার করলাম। তো এরপর দেখো এখানে একটাই সেন্টেন্স আছে, দ্য লিটারেরি রেট ইজ স্টিল লো। এটাও একটা নেগেটিভ দিক। আমি বাংলাদেশ নিয়ে বলতেছি, কিন্তু বাংলাদেশের এটাও একটা কি নেগেটিভ দিক। তো দেখো এখানে দুইটা জিনিস ইউজ করা যায়, যেহেতু ডিসিমিলারিটি ইউজ করা হয়েছে, অন দ্য কন্ট্রারি অপর পক্ষে, অন দ্য আদার হ্যান্ড, অন দ্য আদার হ্যান্ড, অন দ্য কন্ট্রারি এবং রেদার, এই তিনটা শব্দই এখানে আমি ইউজ করতে পারি। তো সাধারণত আমি অন দ্য আদার হ্যান্ডকে ইউজ করি বা অন দ্য কন্ট্রারি লিখি, যেহেতু এটা ছোটো আছে। অন দ্য কন্ট্রারি, অন দ্য কন্ট্রারি দ্য লিটারেরি রেট ইজ স্টিল লো। তবে এটা আরেকটা অর্থে ব্যবহার করা যায়। এখানে আমি ওই সিমিলারিটির ক্ষেত্রেও এখানে আমি একটা শব্দ ব্যবহার করতে পারি। যেমন সিমিলারিটি অর্থ কীভাবে, ইন এডিশন দিয়ে আমি এখানে এটা ইন এডিশন দ্য লিটারেরি রেট, অ্যাকচুয়ালি লিটারেসি রেট হবে, লিটারেসি রেট, এটা লিটারেরি না, লিটারেসি রেট ইজ স্টিল লো। যে অন দ্য কন্ট্রারি দ্য লিটারেসি রেট ইজ স্টিল লো, লিটারেরি না, তোমরা এখানে লিটারেসি মনে করো। তো আচ্ছা, যাই হোক আমরা পরবর্তী এসে যাচ্ছি, যেটা হচ্ছে কম্পারিজন। তো কম্পারিজনের মধ্যে হচ্ছে তুলনা, যেটা তুলনা বোঝায়। সাধারণত তুলনা বিভিন্ন কিছুর হতে পারে, দুটি বস্তুর মাঝে, দুটি ব্যক্তির মাঝে, দুটি প্রাণীর মাঝে, দুটি বস্তুর গুণ, দুটি প্রাণীর গুণের মধ্যে তুলনা হতে পারে। তো তুলনার ক্ষেত্রে যে ওয়ার্ডগুলি ম্যাক্সিমাম ইউজ হয়, মোস্টলি ইউজেবল ওয়ার্ড দ্যাটস আর শোন হেয়ার আর অ্যাকচুয়ালি অ্যাজ ডট ডট অ্যাজ, সো ডট ডট অ্যাজ, দেন, লাইক, অ্যাজ। অর্থাৎ এই ওয়ার্ডগুলি সাধারণত তুলনা অর্থে ব্যবহৃত হয়। অ্যাজ ডট ডট অ্যাজ, এটা হচ্ছে ডিগ্রিতে তোমরা পড়েছো, ডিগ্রির ক্ষেত্রে এইগুলি ইউজ হয়। এবং সো ডট ডট অ্যাজ, এটাও ডিগ্রির ক্ষেত্রে ইউজ হয়। দেন, এটা আমরা কম্পারেটিভ ডিগ্রিতে ইউজ করে থাকি যে কোনো কিছুর তুলনার ক্ষেত্রে। লাইক, এটাও একটা কম্পারিজন, মানে মতো অর্থে ব্যবহৃত হয় তুলনা করে কারো গুণের সাথে। অ্যাজ, এটাও মতো অর্থে ব্যবহৃত হয়। তো এখন দেখো যে আমরা এক্সাম্পলগুলো যদি লক্ষ্য করি, রানা ওয়ার্কস অ্যাজ মাচ অ্যাজ হিজ ফাদার, এক্ষেত্রে অ্যাজ আর অ্যাজ ইউজ করলাম আমি দুইটা ব্যক্তির কাজের পরিমাণের তুলনা বোঝাতে। যেমন রানা কাজ করে তার বাবার সমান, তার বাবা যে পরিমাণ কাজ করে রানা সেই পরিমাণ কাজ করে, এটা বোঝাতে। মানে দ্বিতীয় সেন্টেন্সটা যদি আমরা খেয়াল করি, ওমেন শুড নট ওয়ার্ক লেস দেন মেন, নারীদের পুরুষের চাইতে কম কাজ করা উচিত নয়। এই যে এখানে দেন ইউজ করলাম, এই দেনটা কিন্তু এখানে নারী এবং পুরুষের যে কাজের একটা তুলনা বোঝালাম, সেটা মানে কারো চাইতে কারো কম কাজ করা উচিত নয়। আই নেভার স আ পারসন লাইক হিম, আমি তার মতো এমন ব্যক্তি কখনো দেখিনি। এই যে তার মতো মানে তার বৈশিষ্ট্য, তার চারিত্রিক বৈশিষ্ট্যের মতো সম্পূর্ণ গুণসম্পন্ন ব্যক্তি বা খারাপ ব্যক্তি আমি কখনো দেখিনি, তাই এখানে লাইক হিম ইউজ করলাম। সায়েন্স প্লেজ আ রোল অ্যাজ আ ম্যাজিশিয়ান, বিজ্ঞান এমন ভূমিকা পালন করতেছে, যেমন একটা জাদুকরী ভূমিকা পালন করতেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তোমরা সাধারণত সায়েন্স ইন এভরিডে লাইফে এটা খুঁজে পাবা যে সায়েন্স প্লেজ আ রোল অ্যাজ আ মিউজিশিয়ান, মানে ম্যাজিশিয়ান। ম্যাজিশিয়ান মানে হচ্ছে যে জাদুকর আর কি, জাদুকরের মতো কাজ করছে একজন মানে বিজ্ঞান জাদুকরের মতো ভূমিকা পালন করছে। তো এই হচ্ছে কম্পারিজন। আমরা পরবর্তী যেটা দেখি কন্ডিশনস মানে হচ্ছে শর্তগুলি কী কী? শর্তের মধ্যে যেমন ইফ, যদি, আনলেস, যদি না, আনটিল, যতক্ষণ পর্যন্ত না, টিল, যতক্ষণ পর্যন্ত, প্রোভাইড, প্রোভাইডিং দ্যাট এবং প্রোভাইডিং দ্যাট, এই সবগুলি অর্থ হচ্ছে যদি। ইন কেস, এটাও যদি। অ্যাজ লং অ্যাজ, যতক্ষণ। ওয়েন, যখন।
এখন ওয়েন এটা আবার কন্ডিশনের মধ্যে কিভাবে ব্যবহৃত হয়, হ্যাঁ এটাও কন্ডিশনের মধ্যে ব্যবহৃত হয়, তবে সব সময় নয়, কিছু কিছু ক্ষেত্রে হয়। যে ইফ ইট রেইনস উই ওন্ট গো আউট, যদি বৃষ্টি আসে, এই যে দেখো শর্তটা আমি জুড়ে দিলাম, যদি বৃষ্টি আসে তাহলে আমরা বাইরে যাব না, এই উই ওন্ট গো, আমরা বাইরে যাব না, কারণ এই কন্ডিশনের উপর এই মিনিংটা দাঁড়িয়ে আছে। তাই তোমরা যখন দুটি সেন্টেন্স দেখবে, যখন একটা সেন্টেন্সের উপর আরেকটা সেন্টেন্সের অর্থ নির্ভর করবে, কার্য নির্ভর করবে, তখন সেখানে এই কন্ডিশনাল ওয়ার্ডগুলি ইউজ করতে হবে লিঙ্কার্স হিসেবে। স্টাডি অ্যাজ লং অ্যাজ ইউ ক্যান, তাহলে অ্যাজ লং অ্যাজ মানে যতক্ষণ পর্যন্ত, মানে পড়াশোনা করো যতক্ষণ তুমি পারো, মানে যতক্ষণ তোমার মনোযোগ আছে, যতক্ষণ তুমি পারো ততক্ষণ পর্যন্ত পড়াশোনা করো, তাই এখানে অ্যাজ লং অ্যাজ ইউজ করা হয়েছে। তো আনলেস ইউ স্টাডি ইউ উইল ফেল, অর্থাৎ এখানে দেখো যদি না, আমি আগেই বলেছি কি যদি না তুমি পড়াশোনা করো তাহলে তুমি ফেল করবে, সহজ কথা। তো এই যে শর্ত, কি শর্ত, যদি না তুমি পড়াশোনা করো, মানে পড়াশোনা যদি না করো তাহলে তুমি ফেল করবে, তো এটা একটা চিরাচরিত কন্ডিশন। ওয়েট হেয়ার টিল আই রিটার্ন, দেখো তোমাকে অপেক্ষা করতে বললাম, কিন্তু একটা শর্ত কি, টিল আই রিটার্ন, কতক্ষণ পর্যন্ত, আমার ফিরে আসার আগ পর্যন্ত। তা আশা করি এই যে অর্থগুলো বুঝে বুঝে যদি তুমি লিঙ্কার্সগুলো ব্যবহার করো, কন্ডিশনগুলো ব্যবহার করো, তাহলে তোমার জন্য কন্ডিশনগুলো কানেক্টরসটা অনেক সহজ হবে। তো আমরা পরবর্তীতে দেখতেছি, যেটা আমরা এখানে করলাম, কম্পারিজন কমপ্লিট হয়ে গেল, কন্ডিশন হয়ে গেল, অ্যান্ড পারপাস এবং কোরিলেশনস, এই দুটা দিয়ে আমরা এই কানেক্টর শেষ করছি। তো পারপাসেস মানে হচ্ছে উদ্দেশ্য, এই উদ্দেশ্যের ক্ষেত্রে যে ওয়ার্ডগুলি মেনলি ইউজড হয় সেগুলো আমি তোমার কাছে টু, এবং এখানে আরেকটা জিনিস তুমি ইউজ করতে পারো, ফর হচ্ছে ফর, টু, সো দ্যাট, ফর মানে জন্য, টু মানে উদ্দেশ্য, মানে এটাও জন্য অর্থেই বোঝায় আর কি, সো দ্যাট মানে যাতে, ইন অর্ডার দ্যাট এটাও যাতে, দ্যাট যাতে, লেস্ট, লেস্ট শব্দটা এটা হচ্ছে একটা কনজাংশন যেটার পরে নেগেটিভ মিনিং করে আর কি, এইটা নেগেটিভ মিনিং করে মানে পাছে ভয় হয়, এই ধরনের অর্থ প্রকাশ করে থাকে আর কি। উইথ আ ভিউ টু, এটা একটা উদ্দেশ্য প্রকাশ করে, মানে কি কারণে কি উদ্দেশ্যে আমরা কাজটা করে থাকি। ইন অর্ডার টু, এটাও উদ্দেশ্য প্রকাশ করে থাকি। অর্থাৎ আমরা এই যে এক্সাম্পলগুলো আছে, এক্সাম্পলগুলো যদি খেয়াল করি তাহলে দেখতে পারবো, উই গো টু কলেজ, আমরা কলেজে যাই, টু অ্যাকোয়ার নলেজ, যেহেতু এখানে বারবার বেস ফর্ম আছে, এটা বারবার বেস ফর্ম আছে, তো বেস ফর্ম থাকাতে এখানে আমি কোনগুলি শব্দ ব্যবহার করতে পারি, অর্থাৎ যেই কনজাংশনগুলোর পরে বারবার বেস ফর্ম বসে, যেমন ইন অর্ডার টু এর পরে বারবার বেস ফর্ম বসে এবং টু এর পরে বারবার বেস ফর্ম বসে, তাই এই দুইটা এখানে আমি ইউজ করতে পারি। তো আমি সহজে ছোটোটা টু ইউজ করলাম, টু অ্যাকোয়ার নলেজ। দেখো ঠিক একই এক্সাম্পল, উই গো টু কলেজ, এখানে আছে কি অ্যাকোয়ারিং নলেজ, অ্যাকোয়ারিং নলেজ, এখানে কি আছে, বারবার সাথে আইএনজি আছে, এখানে কিন্তু বারবার সাথে আইএনজি ছিল না, তাই আমি এখানে দেখব এমন কিছু কনজাংশন বা লিঙ্কিং ওয়ার্ডস যেগুলোর পরে বারবার সাথে আইএনজি বসে, যেমন এখানে উইথ এ ভিউ টু, যেটার অর্থ হচ্ছে উদ্দেশ্য, এইটার পরে সাধারণত বারবার সাথে আইএনজি বসে, এবং ফর, এটার পরও ফর অ্যাকোয়ারিং নলেজ, জ্ঞান অর্জন করার জন্য ও জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে আমরা কলেজে যাই, তাহলে এখানে আমি এইটা এবং এটা ইউজ করতে পারবো। তো বিষয়টা তুমি খেয়াল করো যে উই গো টু কলেজ ফর অ্যাকোয়ারিং নলেজ, উই গো টু কলেজ উইথ এ ভিউ টু অ্যাকোয়ারিং নলেজ, তাহলে এই দুইটা অর্থ এখানে। তো আমি এখানে উইথ এ ভিউ টু ইউজ করি, উইথ এ ভিউ টু অ্যাকোয়ারিং নলেজ, উইথ এ ভিউ টুর পরে টু থাকা সত্ত্বেও ওই ক্ষেত্রে বারবার সাথে আইএনজি হয়, কারণ এটা একটা ফ্রেজ ওয়ার্ড, ফ্রেজ ওয়ার্ডস, এই জন্য এটা এইভাবে ইউজ হয়। সীমা ওয়ার্কস হার্ড, সীমা যে কঠোর পরিশ্রম করে, কেন করে, উদ্দেশ্যটা কি, যাতে, সো দ্যাট বা দ্যাট বা ইন অর্ডার দ্যাট, মানে এটা ইউজ করতে পারি, এটাই ইউজ করতে পারি, এটা ইউজ করতে পারি, আবার দেখো শুধু দ্যাটও ইউজ করতে পারি, যে শি মে শাইন ইন লাইফ, যাতে সে জীবন উন্নতি করতে পারে। এখানে মে ইউজ করার কারণটা কি, এখানে তো আমি ক্যান ইউজ করতে পারতাম, মে ইউজ করার কারণ হচ্ছে যে কঠোর পরিশ্রম করলেই যে জীবন উন্নতি করা যায় এমন নয়, ভাগ্য খারাপ হলে অনেক সময় হয় না, যেমন অনেক ভালো স্টুডেন্ট পরীক্ষায় খারাপ করে ফেলে, তাই মে মানে হচ্ছে সম্ভাবনা অর্থে,
মানে তুমি তোমার সাধ্যমতো চেষ্টা করবে, কিন্তু সফলতাটা নির্ভর করবে আল্লাহ তাআলার উপর। মানে আল্লাহ তাআলা যদি তোমাকে দেয় তাহলে পাবে। তাই এখানে মে মানে সম্ভাবনা অর্থে দেওয়া হয়েছে। হি স্টাডিজ হার্ড, হি শুড ফেল। এক্ষেত্রে দেখো এখানে লেস্ট আছে, লেসটা যেটা এটা হচ্ছে পাছে বয় হয়, মানে পরবর্তীতে যাতে তোমাকে পস্তাতে না হয়। মানে হি স্টাডিজ হার্ড, সে ভালোভাবে কঠোর পড়াশোনা করে যাতে পরে তাকে সে ফেল না করে, মানে লেস্ট। দেখো এখানে যদি কেউ সো দ্যাট ইউজ করে তাহলে কি হবে, সো দ্যাট মানে যাতে সে শুড ফেল, তখন শুড ফেল অর্থ মানে সে ফেল করে, কিন্তু লেস্ট ইউজ করলে যাতে সে ফেল না করে। মানে লেস্ট একমাত্র নেগেটিভ লিঙ্কার্স, যেটার পরে শুড এবং ফেল উচিত অর্থে উচিত, শুড অর্থ উচিত হলেও এক্ষেত্রে কিন্তু উচিত অর্থে বোঝায় নাই, এখানে বোঝানো হয়েছে যাতে সে পরে ফেল না করে, ব্যর্থ না হয়। এই জন্য এখানে লেস্ট শব্দটাই উপযুক্ত, যেহেতু হি স্টাডিজ হার্ড, লেস্ট হি শুড ফেল, যাতে সে পরবর্তীতে ফেল না করে, মানে সেই জন্য সে কী করে পড়াশোনা করে। যদিও এটা বিপরীতধর্মী একটা ডিসিমিলারিটি এক্সপ্রেস করতেছে, বাট এই যে উদ্দেশ্য আছে, কেন যাতে সে ফেল না করে, এটা তার একটা উদ্দেশ্য, এই জন্য এখানে লেস্ট পারপাসেসের মধ্যে ইউজ করা হয়েছে। ঠিক আছে, আমরা নেক্সট দেখছি কোরিলেশনস। তো আমরা কোরিলেশনস মানে হচ্ছে অনুবন্ধ বা পারস্পরিক সম্পর্ক, অর্থাৎ একটা থাকলে আরেকটা থাকবে, মানে একটা কনজাংশনের একটা অংশ থাকলে আরেকটি অংশ থাকবে। তো এই ধরনের কোরিলেশনস কতগুলি আমি তুলে ধরেছি, এছাড়াও আরও আছে, তোমরা বই পড়লে আরও পাবে। জাস্ট এগুলি কীভাবে ব্যবহার করা হয় সেগুলো তোমাদেরকে নিয়ে তোমাদের সামনে তুলে ধরছি। নট অনলি বাট অলসো, নট অনলি শুধু তাই নয়, বাট অলসো এছাড়াও, মানে এই অর্থে এটা ব্যবহৃত হয়, শুধু তাই নয় এছাড়াও। মানে এই কোনো ব্যক্তির যদি একাধিক গুণ থাকে, তো একাধিক গুণকে তুমি যখন তুলে ধরবে তখন নট অনলি, যেমন আমি বলি যে আই এম নট অনলি টিচার বাট অলসো এ প্লেয়ার, আমি শুধু একজন শিক্ষকই না, একজন খেলোয়াড়। এরকম ভেরি অ্যান্ড, ভেরি মানে খুব, এতই, এবং অ্যান্ড মানে এবং, মানে বলা যাচ্ছে যে দ্য ম্যান ইজ ভেরি উইক অ্যান্ড হি কান্ট ওয়ার্ক, মানে সে এতই দুর্বল যে সে হাঁটতে পারে না, দুর্বলতার কারণে সে হাঁটতে পারে না। তো এই ভেরি থাকলে এখানে অ্যান্ড ইউজ করতে পারবে, তবে ভেরির পরে এখানে অ্যাডজেক্টিভ থাকবে, টু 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 টু, মানে এই টু মানে হচ্ছে এতই যে পারে না, মানে এটা এতই, এটা পারে না, মানে এই দুইটার মধ্যে এটা হচ্ছে নেগেটিভিটি প্রকাশ করে। সো দ্যাট, এই সো দ্যাটের ক্ষেত্রে এখানে নেগেটিভিটি হতে পারে এবং কি পজিটিভিটি হতে পারে। তো এই সো হচ্ছে এতই, এটা যে, তো আমরা এটা থাকলে এটা ইউজ করতে হবে যদি অ্যাডজেক্টিভের পরে থাকে, গ্যাপ থাকে, এটা থাকলে এটা ইউজ করতে হবে যদি এখানে অ্যাডজেক্টিভের পরে গ্যাপ থাকে। তো এরপর হচ্ছে নেইদার নর, নেইদার নর মানে এটাও না ওটাও না, আইদার অর, হয় এটা অথবা ওটা, মানে দুটা বিষয়ের মধ্যে হয় তুমি এটাও নিবে না এটাও নিবে না, নেইদার নর, হয় এটা নিবে না হয় ওটা নিবে, যে কোনো একটা তুমি নিবে বা চুজ করবে, এটা হচ্ছে আইদার অর ক্ষেত্রে ইউজ করা হয়। বোথ ডট ডট অ্যান্ড, বোথ মানে উভয়ই এবং, উভয়ই এবং। নো সোনার দেন, নো সোনার পরে আমি হ্যাড ইউজ করি নি, এর কারণ হচ্ছে হ্যাডটা ভেরি কমনলি ইউজ হয় তোমরা জানো, কিন্তু হ্যাড ছাড়াও ডু ডাজ এগুলো ইউজ করা যায়, সেটা ডিপেন্ড করে হচ্ছে অন্য সেন্টেন্সের উপর। স্কার্সলি হ্যাড এটা দিয়ে ওই একই রকম, স্কার্সলি হ্যাড থাকলে এখানে ওয়েন ইউজ করতে হবে, হ্যাডলি হ্যাড থাকলে এখানে বিফোর এবং ওয়েন দুইটাই ইউজ করতে পারো। তো এই হচ্ছে কোরিলেশনসগুলো। এখন আমি এগুলোর প্রয়োগ একটু দেখি। যেমন আছে বাংলাদেশ ইজ ড্যাশ আ পপুলেটেড অ্যান্ড আ স্মল কান্ট্রি। দেখো বাংলাদেশ ইজ জনবহুল, বাংলাদেশ একটি জনবহুল এবং মানে ছোট দেশ, জনবহুল এবং ছোট দেশ, তাহলে দুইটা তার একটা বৈশিষ্ট্য হচ্ছে। তাহলে আমি যদি এখানে নট অনলি ইউজ করি, নট অনলি এ পপুলেটেড, শুধুমাত্র জনবহুলই নয় এছাড়াও কি এটা ছোট দেশ, তাহলে আমরা এখানে নট অনলি ইউজ করতে পারি, এবং এখানে যেহেতু নট অনলি ইউজ করবো সেহেতু এখানে বাট অলসো হবে। আর মজার বিষয় হচ্ছে তোমরা যখন দেখবে যে একটা অংশ দেওয়া আছে তাহলে সহজেই আরেকটা অংশ বসাইতে পারবে, আর যদি দুইটা অংশ না দেওয়া থাকে তাহলে তোমাকে এই
বৈশিষ্ট্যগুলো তোমাদের খেয়াল করতে হবে যে বৈশিষ্ট্য কয়টা, মানে কয়টা ব্যক্তির বৈশিষ্ট্য বা বস্তুর বৈশিষ্ট্য বা কয়টা খ্যাতি, এই ধরনের খেয়াল করে তুমি এটা ইউজ করতে পারবে। যেমন আই লাইক, এখানে নর ইউজ করা আছে, তো নরের সাথে সম্পর্ক কার? নেইদার। তো নেইদার ইউজ করতে হবে, তাহলে আমাকে নর, যেহেতু আমি সহজেই বুঝে ফেললাম যে এখানে নর আছে, তাই এখানে নেইদার হবে। যদি অর থাকতো তাহলে এখানে আইদার হইতো। তাহলে আই লাইক নেইদার রানা নর হিজ ফ্রেন্ডস, তাহলে আমি রানাকেও পছন্দ করি না, রানার বন্ধুকেও পছন্দ করি না, এটা বোঝানো হলো। তাহলে আর যদি আমি এখানে এই অর থাকতো তাহলে এখানে আইদার দিতে পারতাম, কিংবা যদি দুইটাই গ্যাপ থাকতো তাহলে আমি আইদার অরও ইউজ করতে পারতাম, আবার নেইদার নরও ইউজ করতে পারতাম। সেটা ডিপেন্ড করবে ওই সেন্টেন্সটার উপর। নো সোনার হ্যাড আই অ্যারাইভড দেয়ার। দেখো নো সোনার হ্যাড থাকলে আমাদের কি ইউজ করতে হবে? দেন ইউজ করতে হবে। তাহলে এখানে আমরা দেন ইউজ করব, দেন ইট রেইনড। তবে এই সাধারণত একটা পাস্ট পারফেক্ট থাকলে পরেরটা পাস্ট ইনডিফিনিট হয়, এই জন্য আমরা এখানে ইট রেইনড ইউজ করেছি, যে আমি যখন সেখানে পৌঁছালাম তখন বৃষ্টি হলো। দ্য টি ইজ, দেখো এখানে টু আছে, তো টু এর সাথে কিসের সম্পর্ক? এই টু এর সম্পর্ক, যেহেতু এটা অ্যাডজেক্টিভ আছে তাহলে এখানে টু ইউজ করবো আমরা। দ্য টি ইজ টু হট ফর মি টু টেক, মানে চাটা এতটাই গরম যেটা আমার জন্য, যেটা আমি কী করতে পারছি না, নিতে পারছি না, মানে খেতে পাচ্ছি না। তো এই হলো যে কানেক্টরসের বেসিক ডেসক্রিপশন, মানে আমি জাস্ট বেসিকটা তুলে ধরলাম। পরবর্তী ক্লাসে আমি কোনো একটা বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব, সেখানে আরও ব্যবহার এবং প্রয়োগ তোমরা পেয়ে থাকবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমার দুইটা ক্লাসই তোমরা গুরুত্ব দিয়ে দেখবে। দুইটা ক্লাস গুরুত্ব দিয়ে দেখলে এই কানেক্টরস তোমাদের জন্য সহজ হবে, আদারওয়াইজ এই কানেক্টরস আসলে তোমাদের জন্য সহজ হবে না। কারণ তোমাদের মূল বিষয় হচ্ছে ওয়ার্ড মিনিংগুলো তোমাদের জানতে হবে, শব্দের অর্থগুলো জানতে হবে। কারণ শব্দের অর্থ না জানলে তুমি কোথায় অন দ্য আদার হ্যান্ড বসাবা, কোথায় অন দ্য কন্ট্রারি বসাবা, কোথায় কী বসাবা, ইফ বসাবো কোথায়, এগুলোর অর্থ যদি না জানো। কারণ এটা আমাদের ইংরেজিটা হচ্ছে আমাদের দেশের জন্য মাতৃভাষা নয়, এবং এটা আমাদের জন্য কঠিন। তাই এই ভাষায় দক্ষতা অর্জন করতে হলে অবশ্যই আমাদের ওই ভাষার শব্দ ভাণ্ডারকে আমাদের এনরিচ করতে হবে। যদি আমরা শব্দ ভাণ্ডারকে এনরিচ করতে পারি, দেন উই ক্যান ইজিলি ওভারকাম আওয়ার প্রবলেমস ইন দিস ল্যাঙ্গুয়েজ। সো I strongly advise all of you to study more and to learn a lot of vocabulary and enrich your vocabulary stock, and then finally you can enjoy the reading this language or studying this language and the grammar items of that language. So I hope all you will enjoy my class, and till then be careful and be safe. Allah Hafiz.